জেবলেসের নতুন একটা আনবক্সিং এর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে এইমাত্রই নতুন আরও একটি স্মার্ট ওয়াচ চলে এসেছে, সেটা হচ্ছে জেবলেস BTALK 2 লাইট। এর আগে আমরা দেখেছি জেবলেস BTALK, তারপরে দেখেছি জেবলেস BTALK 2, এখন বর্তমান নিউ এডিশন বের করেছে জেবলেস BTALK 2 লাইট। তবে এটার দুইটা কালার এসেছে, একটা ব্ল্যাক কালার আর একটা পিঙ্ক কালার। তবে পিঙ্ক কালারটি একটু পরে দেখবো, আগে ব্ল্যাক কালারটি আগে দেখে নিব এবং এই স্মার্ট ওয়াচটির আমরা আনবক্সিং করব এবং ফার্স্ট লুকটা দেখে নিব। তারপর কি কি অপশন আছে বক্সের মধ্যেও দেখে নিব, ওয়াচের মধ্যেও কি কি আছে তাও দেখে নিব। তো বেশি কথা না বলে আমরা ঘড়িটা আনবক্সিং করি। আনবক্সিং করার আগে বক্সের উপরে কিছু স্পেসিফিকেশন লেখা আছে সেটা একটু পড়ে নিব। তো এখানে লেখা আছে ভয়েস কলিং, অবশ্যই এটা দিয়ে আমরা কথা বলতে পারবো, সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবো, সেই অপশনটা কিন্তু এটাতে আছে। তারপর 24 ঘন্টা হার্ট রেট পাবো আমরা, মাল্টিপুল স্পোর্টস মোড পাবো এবং আলট্রা লং ব্যাটারি লাইফ, তার মানে আমরা 1 সপ্তাহ বা 10 দিনের মতো ব্যাটারি লাইফটা পেতে পারি। তো বেশি কথা না বলে আমরা ঘড়ির ফার্স্ট লুকটা দেখে নিই। তো সবার প্রথমে আমরা স্টিকার দেখতে পারতেছি একটা, ঘড়ির উপরে যে স্টিকার আছে এখানে লেখা আছে ডাফিট অ্যাপ, তার মানে আপনি প্লে স্টোর থেকে ডাফিট অ্যাপ ইনস্টল দিয়ে এটা কানেকশন করতে পারবেন। তাছাড়া এইখানে একটা মেনু হল আছে পিছনের অংশে, এই যে এখানে কিউআর কোড আছে, কিউআর কোড করলেও কিন্তু আপনারা অ্যাপটা ইনস্টল দিতে পারবেন। তারপরে এইখানে একটা কেবল আছে, চার্জার কেবল। হয়তো অনেকে জানে না কিভাবে চার্জ দিতে হয়, প্রথম অনেকে অর্ডার করলে বুঝতে পারে না যে কিভাবে চার্জ দিতে হয়। তো ঘড়িটা আমি আগে বের করে নিই, তারপর স্টিকারটা একটু সরিয়ে দেই। তারপর এই যে এখানে যে দুইটা অংশ দেখতে পারতেছি আমরা, এই দুইটা অংশে কিন্তু এই যে ম্যাগনেটিক এই কেবলটা কিন্তু আমরা লাগিয়ে দিব অটোমেটিক। সে কিন্তু অটোমেটিক নিয়ে নিবে, আমাদের লাগিয়ে দিতে হবে না, এইভাবে দিলেই সে কিন্তু অটোমেটিক নিয়ে নিবে। তাছাড়া উল্টাভাবে দিলে কিন্তু সে কখনই নিবে না, আর সোজাভাবে দিলে কিন্তু সে নিয়ে নিবে। আর এটা আমরা অ্যাডাপ্টারে দিয়ে দিব, তাহলে কিন্তু চার্জ হবে। আর মনে রাখতে হবে চার্জ দিতে হবে হাইস্ট 1 ঘন্টা 20 মিনিট, বা ফুল চার্জ হলে বের করে ফেলতে হবে। আর লো ওয়াট দিয়ে চার্জ দিতে হবে, যেমন 10 ওয়াটের নিচে অ্যাডাপ্টার দিয়ে আপনারা ঘড়িতে চার্জ দিবেন বিশেষ করে। তো আমরা এখন ওয়াচটি ওপেন করব এবং কি কি ফাংশন আছে একটু আমরা দেখে নিব। তো এখানে দুইটা বাটন দেখতে পারতেছি, একটা হোম বাটন আর একটা স্পোর্টস বাটন। তো আমরা হোম বাটনে ক্লিক করে ধরে রাখি। তো 3 থেকে 4 সেকেন্ডের মতো ধরে রাখলাম, আমার ঘড়িটা ওপেন হয়ে গেল। তো সবার প্রথমে আমার ওয়াচ ফেসটা নজরে চলে আসলো, দুই পাশে ফুল দিয়ে মিডিলে টাইমটা দিয়ে দিয়েছে, একটা আনকমন ওয়াচ ফেস দিয়ে দিয়েছে, খুবই ভালো করছে এটা। আর এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে না, TFT ডিসপ্লে বলা হয়। 1.39 ইঞ্চি HD কালার ডিসপ্লে, আর এটা রেজুলেশন হচ্ছে 360x360 পিক্সেল। অন্যান্য ওয়াচেও দেখেছি আমরা 360x360 পিক্সেল, তার মানে রেজুলেশনটা খুবই ভালো। আর ওয়ার্কআউট মোড আছে 100টা প্লাস ওয়ার্কআউট মোড পেয়ে যাবেন আপনি। আর এটাতে 300টা প্লাস ওয়াচ ফেস আছে, আপনি যখন অ্যাপটা ইনস্টল দিবেন তাহলে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস দেখে নিতে পারবেন। তাছাড়া এই যে ওয়াচের ওপর ক্লিক করলে কিন্তু আপনি ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবেন খুব ইজিলিভাবে, এবং আপনি আপনার নিজের ছবিও কিন্তু এইটাতে দিতে পারবেন। খুবই সুন্দর ওয়াচ ফেস এটা। তারপর হচ্ছে ব্লুটুথ কলিং, অবশ্যই এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন। আর ওয়াটারপ্রুফের কথা যদি বলতে যাই, এখানে স্পিকার আছে কথা বলার জন্য, এই যে ছোট্টভাবে স্পিকারটা দিয়ে দিয়েছে, এখানে স্পিকার আছে। সেক্ষেত্রে IP68 আপনি ওযু করতে পারবেন, তবে সুইমিং না করাটাই সব থেকে বেটার হবে। আর এটার ব্যাটারি এমএএইচ হচ্ছে 220 mAh, আপনি অনায়াসে 4 থেকে 5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যেতে পারবেন। আপনাদের ইউজের ক্ষেত্রে বেশিরভাগ ব্যাটারি লাইফটা ডিপেন্ড করে, যেহেতু সকল নোটিফিকেশন আসে, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ইত্যাদি অনেক কিছুই কিন্তু নোটিফিকেশন আসে, সেক্ষেত্রে ইউজের উপরে ডিপেন্ড করে ব্যাটারি লাইফটা। আমরা অন্যান্য ওয়াচে দেখেছি 5.1, 5 আর এটাতে দেওয়া হয়েছে 5.2। তো ব্লুটুথ ভার্সনটা খুবই ভালো করছে, আপডেট করছে একটু। আর প্রথমে আমার স্টাফটা নজরে আসলো, স্টাফটা কিন্তু খুবই চমৎকার করছে। এখানে একটা রেস দিয়ে দিয়েছে তারা, মানে একটু আনকমন করে নিয়েছে। এখানে আমরা দুইটা বাটন দেখতে পারতেছি, দুইটা বাটনের মধ্যে এটা হচ্ছে হোম বাটন আর এটা হচ্ছে স্পোর্টস বাটন। তো স্পোর্টস বাটনে ক্লিক করলে কিন্তু আমরা সকল স্পোর্টস মোড দেখে নিতে পারবো, অনেকগুলো কিন্তু স্পোর্টস মোড আছে 100টা প্লাস। তারপরে যদি আমরা এই বাটনে ক্লিক করি তাহলে কিন্তু সকল অপশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কথা বলা যাবে, সেটিং আছে, সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম সব শো করতেছে, মিউজিক শুনতে পারবো, ক্যামেরা কন্ট্রোল, মেসেজ, নোটিফিকেশন, ব্লাড প্রেশার, ব্লাড অক্সিজেন,
SPO2 সকল অপশন কিন্তু এটাতে আমরা পেয়ে যাব। তাছাড়া আমরা কিন্তু এই অপশনটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবো। সেটিং আমরা ক্লিক করি, তারপর নিচের দিকে আসি, নিচে আসলে ভিউ মেনু, এই যে মেনু ভিউ গোল্ড লিস্ট, আমরা দুইটা অপশন আছে এখানে, তো আমরা লিস্ট আকারে নিয়ে নিলাম। তো এইখানে এবার ক্লিক করি, এই যে সেই অপশনটা কিন্তু আসছে। তো এখানে সবার প্রথমে স্টেপ আছে, স্লিপ মনিটরিং, হার্ট রেট, ফোন আছে, ব্লাড প্রেশার, SPO2, ওয়েদার, AI ভয়েস, মেসেজ নোটিফিকেশন, প্লেয়ার মানে মিউজিক শুনতে পারবো, গেম আছে, কি কি গেম আছে দেখি। তো এখানে অলরেডি আমি কয়টা, একটা দুইটা চারটা গেম দেখতে পারতেছি। তারপর ব্যাকে গেলাম। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। আর এই স্মার্ট ওয়াচটি যদি ক্রয় করেন আমাদের শপ থেকে ক্রয় করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের শপে আসেন তাহলে ফিজিক্যালি এইভাবে হাতে ধরে যে কোনো স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো তারপরে আমরা পিঙ্ক কালারের ওয়াচটি বের করব, দেখি কেমন দেখা যায় এই ওয়াচটি। এটা অবশ্য মেয়েদের জন্য এই ওয়াচটি পিঙ্ক কালারের। তো এটার বডিটা তৈরি করেছে গোল্ড কালার আর স্ট্রাপটা দিয়ে দিয়েছে পিঙ্ক কালার। এটা খুবই চমৎকার কালার, মেয়েরা এই স্মার্ট ওয়াচটি ইউজ করতে পারবে। আর এই স্মার্ট ওয়াচের বর্তমান প্রাইস হচ্ছে নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে ক্রয় করে নিতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। সামনে কোনো নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।